তো এই সাউন্ডের লাগে আমরা ক্যামের বিয়ারিং রকার দিয়েছি, তারপরে ওই সাউন্ড আর কি যাচ্ছে না। তো এটা কিসের সাউন্ড হচ্ছে এটা আমরা এখন দেখাবো আর কি, খুলে দেখাবো। কিন্তু আমি কিন্তু দেখবো, কিন্তু কামের কাম করলেই হবে না, ভালো হবে, কোনো টেনশন নাই। তো আমরা যারা কাজ করি দেখে শুনে যেন কাজ করি, বাইকগুলোর যেন ত্রুটি মুক্ত করে দিতে পারি। এছাড়া আমরা যে স্ব উস্তাদের কাছ থেকে কাজ শিখেছি তাদের জন্য একটু ভালোবাসি, তাদের সঙ্গে যেন আমরা বিদ্রোহ না করি। আর উস্তাদদেরও বলি, আপনারাও সদায় দৃষ্টি হবেন আপনার শিষ্যর প্রতি। শিষ্য মানেই সন্তানের মতো, ভাইয়ের মতো, ওদের একটু দেখবেন। আসলে পেটের দায়ে অনেক সময় ভালোভাবে কাজ না শিখেও আমরা অনেকেই দোকান দিয়ে ফেলি, তারপরেও আমাদের কর্ম, এখান থেকেই আমাদের উপার্জন। তো আমরা যেন দেখে শুনে কাজ করি, সকলের মঙ্গল কামনা করি। তো আসলে গাইড লুজ হয়ে গেছে, সিটও চওড়া হয়ে গেছে, এর কারণে আমরা ওয়ার্কশপে নতুন ভাল্ব দিয়ে সিট কাটিং করাবো। এছাড়া আমরা নতুন গাইড তৈরি করে দেব। এর কারণেই কিন্তু বাজে সাউন্ড হচ্ছিল। এই সাউন্ডের কারণে আমরা টাইমিং চেন এবং ক্যাম বিয়ারিং পাল্টিয়েছিলাম, তারপরেও কিন্তু এই বাজে সাউন্ডটা যাচ্ছিল না। এবার আমরা গাইড দুটো তৈরি করার জন্য ওয়ার্কশপে হেডটিকে পাঠিয়ে দেব নতুন ভাল্ব দিয়ে। হেডের ভাল্ব নষ্ট বা ক্ষয় হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা হেডের ভাল্ব পাল্টাই দিলাম। এছাড়া আমরা হেডের এই যে গাইড আছে, গাইডটা লুজ হয়ে গেছিল, আমরা গাইডও করায় নিয়েছি ওয়ার্কশপে থেকে। এছাড়া সিট কাটিং করে নিয়েছি। যেটা হয়েছিল আর কি, যেটা সমস্যা ছিল সেটা হলো গাইড লুজ হয়ে যাওয়ার কারণে পিক আপে খিরখির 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 একটা সাউন্ড হতো, যে ইঞ্জিনের ব্যাড সাউন্ড। আসলে গাইড লুজ হওয়ার কারণে আমরা টাইমিং চেন লাগিয়েছিলাম, তারপরে টাইমিং চেন অ্যাডজাস্টার, এছাড়া ক্যাম বিয়ারিং রকার সবই লাগিয়েছিলাম, কিন্তু আসলে আমরা হেডটা খুলেছিলাম না। তো মূল সমস্যা ছিল গাইডে। তো আমরা গাইড করে নিয়েছি, এবার আমরা হেডটাকে সেটিং করব। ভাল্বটাকে সেটিং করেছি, রকার সেটিং করেছি, এবার আমরা ইঞ্জিনের সঙ্গে লাগিয়ে দেব। এবার আমরা হেডের পিস্টনের মাথাটা একটু পরিষ্কার করে নেব। এই ময়লা কিন্তু আবার ভ্যালভে যদি যায় তাহলে কিন্তু সমস্যা, তো এই জন্য আমরা পরিষ্কার করে নিচ্ছি। সে তো জানি, আমি তো টেরই পাই না। तुम्हारे कॉलेज दे गया तो तुम्हारे तो सड़क मना कर दिया না, হ্যাঁ তো একদিন
আচ্ছা মনে পেঁয়াজ কেটে গেছে এবারে সাইলেন্সার লাগানো হবে। তো আসলে ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল ব্যাড সাউন্ড। তো আমার গাড়ি সেটিং হয়ে গেছে তো আমরা বাইকটিকে সেটিং করেছি, এবার আমরা স্টার্ট দিয়ে দেখবো সাউন্ড কেমন হয়। তো সাউন্ড ঠিক আছে, এরই কারণে কিন্তু আমাদের খুলতে হয়েছিল। হেডের সিট গাইড নষ্ট হয়ে যাওয়ার ফলে দেখা গেছে যে ইঞ্জিনের ব্যাড সাউন্ড, এর কারণে যে কাজগুলো করেছিলাম পাশাপাশি যদি আমরা হেডটিকে খুলে যদি ভাল্ব সিট গাইড দেখে দিতাম তাহলে কিন্তু আমাদের আবার খুলতে হতো না। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।